ছোট্ট হংসী এবং হাঁসের মঞ্চ। বনের প্রাণীরা হ্রদের ধারে একটি কাঠের মঞ্চ তৈরি করেছিল। তারা সকলের উপভোগের জন্য একটি বড় অনুষ্ঠানের পরিকল্পনা করেছিল। লিটল গুজ এবং লিটল ডাক গানের দলে যোগ দিল। বিড়ালছানা এবং কুকুরছানা আলো এবং ড্রাম দিয়ে সাহায্য করেছিল। বাতাস ছিল সঙ্গীত আর হাসিতে ভরপুর। অনুশীলনের সময় ডাক স্পষ্ট, মিষ্টি কণ্ঠে গান গাইত। সবাই থেমে শুনতে লাগল এবং জোরে হাততালি দিল। শিক্ষক হেসে বললেন, এবং খোট, অসাধারণ কাজ, হাস, এবং খোট। গুজো হাসল, কিন্তু তার বুকটা টানটান লাগছিল। সে ফিসফিস করে বলল, এবং খোট, আমি যদি এরকম গান গাইতে পারতাম, এবং খোট। ক্লাস শেষে, গুজ একটি উইলো গাছের নিচে বসল। বিড়ালছানা তাকে উৎসাহিত করার জন্য কিছু বেরি এনেছিল। এবং খোট, হাঁসটা খুব ভালো, এবং খোট, বিষণ্ণভাবে দীর্ঘশ্বাস ফেলল গুজ। কুকুরছানা আস্তে করে বলল, এবং খোট, তুমিও ভালো, শুধু আলাদা, এবং খোট। কিন্তু গুজ কেবল ঘাসে লাথি মেরে নিচের দিকে তাকাল। পরের দিন সকালে, হাঁস খুশিতে ছুটে এল। এবং খোট, চলো একসাথে অনুশীলন করি, এবং খোট, সে সদয়ভাবে বলল। হংস ইতস্তত করল কিন্তু ধীরে ধীরে মাথা নাড়ল। তারা হ্রদের ধারে গান গাইছিল, কণ্ঠস্বর মৃদুভাবে প্রতিধ্বনিত হচ্ছিল। গুজের গান ছিল ঢেউয়ের মতো নিচু এবং মৃদু। বিড়ালছানা হাততালি দিয়ে বলল, এবং খোট, খুব সুন্দর লাগছে, এবং খোট। হাঁস হেসে বলল, এবং খোট, তোমার কণ্ঠস্বর শান্ত এবং উষ্ণ, এবং খোট। হংস অবাক হয়ে চোখ পিটপিট করল। সে কখনো ভাবেনি তার মৃদু গানটি বিশেষ হতে পারে। প্রথমবারের মতো, সে ভেতরে হালকা বোধ করল। তারা প্রতিদিন হ্রদের ধারে অনুশীলন করত। পাখিরা ডালে বসে চুপচাপ শুনছে। কুকুরছানা তাদের সুরের সাথে মিল রেখে মৃদুভাবে ঢোল বাজাল। প্রতিটি নোটের সাথে সাথে গুজের আত্মবিশ্বাস বাড়তে থাকে। অবশেষে অনুষ্ঠানের দিন ঘনিয়ে এল। ফুল আর পতাকায় ঝলমল করছিল তৃণভূমি। কাঠের মঞ্চের চারপাশে সমস্ত প্রাণী জড়ো হল। এবার হাঁসকে একটু নার্ভাস দেখাচ্ছিল। হংস তার ডানা ধরে বলল, এবং খোট, আমরা একসাথে এটা করব, এবং খোট। হাঁস হাসল, আবার শান্ত বোধ করল। যখন সঙ্গীত শুরু হল, ডাক সুরটি গেয়ে উঠল। হংস তার মৃদু সুরের সাথে যোগ দিল। বিড়ালছানা এবং কুকুরছানা আনন্দের সাথে তাল বজায় রাখল। বন্ধুত্বের সুরে বনের বাতাস ভরে গেল। সবাই হাততালি দিয়ে আনন্দে উল্লাস করল। গানের পর, হংস এবং ডাক একসাথে প্রণাম করল। গুজ প্রশস্ত হেসে উঠল, তার হৃদয় গর্বে ভরা। সে আর ঈর্ষান্বিত বোধ করল না, কেবল খুশি হল।
হাঁস তাকে জড়িয়ে ধরে ফিসফিস করে বলল, এবং খোঁট, তুমি এটা নিখুঁত করেছ, এবং খোঁট। সোনালি সূর্যের আলোয় মঞ্চটি ঝলমল করে উঠল। সেই রাতে তারা শান্ত হ্রদের ধারে বসেছিল। ঢেউ খেলানো জলের উপর চাঁদের আলো নাচছিল। গুজ আস্তে করে বলল, এবং খোঁট, আমি আমাদের দুজনের জন্যই গর্বিত, এবং খোঁট। হাঁস মাথা নাড়ল, এবং খোঁট, বন্ধুরা একসাথে আরো উজ্জ্বল হয়ে ওঠে, এবং খোঁট। আর তারা হেসে উঠল যখন তাদের উপরে তারাগুলো মিটিমিটি জ্বলছিল।